নমস্কার বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত জানাই। দেখুন বর্ষার বৃষ্টিতে গাছগুলো কেমন সবুজ হয়ে উঠেছে আর কি ফুল ফুটেছে। আজকে একটু আমার জীবনের প্রথম দিকের কথা আপনাদের শোনাবো। যখন আমি বিয়ে হয়ে আসি, অনেক বড় বাড়ি দেখেই আমার বিয়ে হয়, কিন্তু ভাগ্যক্রমে এমনই পরিস্থিতি হয়, জটিলতা বৃদ্ধি পায় যে সবাই ভাগ নিতে চলে আসে, কিন্তু সবাইকে দেখাশোনা করার পরেও বদনাম শুনতে হয় আমাকে। আমরা স্বেচ্ছায় সব কিছু ছেড়ে দিয়ে একটা ঘরের মধ্যে সিঁড়ির তলায় অনেক কষ্ট করে মেয়েকে নিয়ে আমি সংসার পেতেছিলাম। এমনকি সেই ঘরে এত বর্ষাকালে জল উঠতো যে খাটের মধ্যে মেয়েকে ছোট অবস্থায় দড়ি দিয়ে বেঁধে রেখে সিঁড়ির ওপরে আমায় যেতে হতো সবজি কাটতে। একটা টুলের মধ্যে স্টোভ জ্বেলে আমি রান্না করতাম। এই রকম পরিস্থিতি গেছে দিনের পর দিন। আর একটা বিছানার মধ্যে পিঁপড়ে থুকথুক করতো, আমার মেয়েকে পিঁপড়ে কামড়ে দিত। আর ওই যে জলে দাঁড়িয়ে আমি রান্না করতাম, সেইখানে বড় বড় বিছে ঢুকে যেত। সেই বিছেটাকে যাতে না কামড়ায় আমাকে, আমি একটা বঁটি ছুঁড়ে মেরেছিলাম। যখন ঘরের জল বেরিয়ে যায়, দেখি জলের মধ্যে ওইটা মরে পড়ে আছে বিছেটা, বড় বিছে, অন্তত 1 বিঘার ওপর। আর জল যখন বেরিয়ে যায়, একদম ঘরের মেঝেগুলো সে একদম স্লিপারি হয়ে যায়, কাদা কাদা হয়ে যায়। সেই সব পরিষ্কার করতে করতেই আবার যখন বৃষ্টি নামে, আবার জল চুঁয়ে চুঁয়ে ঢুকতে থাকে। এই পরিস্থিতির মধ্যে মেয়েকে যে কী কষ্ট করে বড় করেছি, সে আমি আর ভগবান ছাড়া আর কেউ জানে না। অনেকে হয়তো জানে, সেগুলো কেউ স্বীকারও করবে না, বলবেও না। সেই পরিস্থিতিতে থেকেও আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সঙ্গ দিয়েছি, সবাইকে সাহায্য করেছি। কেমন লাগছে? কিন্তু দেখুন, কুড়িও আছে এখানে প্রচুর, দেখুন কেমন পাখিরা অনেক ডাকছে। কুড়ি বেরিয়েছে। এইরকম পাখিদের মতো আমি সরল মনে সকলকে সাহায্য করে গেছি, কিন্তু আমার বিপদের সময় কাউকে পাশে এই পাইনি। পিঙ্ক কালারটা কী প্রথম বলবো ফুটলো, বন্ধুরা, এখানে কিছু একটা, বলার নেই। এইখানে একটা ফুটেছে। আপনারা এই অল্প অল্প করে একটু শুনতে পাবেন। এইটা আমার বারান্দা বাগানে হয়েছে পর্তুলিকা। কি সুন্দর হয়েছে না? রোজে 3-4টে করে ফুটছে, ছোট জায়গা তো। আর কি বলবো, এইভাবেই মেয়েকে বড় করেছি। আজ মেয়ে প্রতিষ্ঠিত, অনেক লেখাপড়া শিখিয়ে অনেক কষ্ট করে বড় করলাম, কিন্তু সেসব কৃতিত্ব বাবাদেরই হয়, মায়েদের কিছু হয় না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার